বাচ্চো, আজ স্কোয়াড টিমে খেলা হবে। যে দৌড়ে নিচ দিয়ে যেতে পারবে সে উনার হয়ে যাবে। আর যে দৌড়তে থেকে যাবে তাকে ডিসকোয়ালিফাই করে দেবো। তোমরা সব রেডি তো? হ্যাঁ সে রেডি। তা ঠিক আছে, প্ল্যান নাম্বার 1 চলে এসো। বাদরি ডিসকোয়ালিফাই। হটিয়া ডিসকোয়ালিফাই। ছাপ্পান ডিসকোয়ালিফাই। আরে সবাইকে মেরে ফেলেছে, আমাকে যা করেও জুটতে হবে, না হলে আমাকে মেরে ফেলবে। এই অসহায় বাবাটার জন্য কে বলে সাবস্ক্রাইব করে দেবে? আমি জানি দুষ্টু বাচ্চারা লাইক সাবস্ক্রাইব করে দেবে না, ভালো বাচ্চারা লাইক সাবস্ক্রাইব করে দেবে। এই আমি জিতে গিয়েছি, ভেরি গুড। এই গেমটা জিতে নিয়েছে জাগ্গা। ইয়ে